হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দয়ায় আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা জানবো কি করে একটি নষ্ট পেন ড্রাইভ বা নষ্ট মেমোরি ঠিক করতে হয়। আসলে অনেক সময় এরকম হয়ে যায় যে মেমোরিটা লাইন পাচ্ছে, দেখা গেছে যে 2 MB 3 MB হয়ে আছে মেমোরিটা। আসলে এই মেমোরিটার সমাধান করার ট্রিকটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো বন্ধুরা, দেরি না করে চলুন আমরা আমাদের কম্পিউটারের স্ক্রিনে যাই। আর হ্যাঁ, যারা এখনও ইঞ্জিনিয়ার জিসান চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই ইঞ্জিনিয়ার জিসান চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করে রাখবেন। তো চলুন বন্ধুরা, আমরা আমাদের স্ক্রিনে যাই। তো চলুন বন্ধুরা, আমরা দেরি না করে ভিডিওটি শুরু করে দেই। তো অ্যাট ফার্স্ট আপনাদের মেমোরিটা আমি দেখাই। এই যে দেখেন, এই যে মেমোরিটা কিন্তু 16 GB, হ্যাঁ, কিন্তু দেখেন 15.8 MB মাত্র হয়ে আছে। আবার একটা মেমোরি দুইটা পার্টিশন হয়ে আছে, দেখেন রিমুভ ডিস্ক জি আর এই যে পাশেই তার রিমুভ ডিস্ক এইচ। এই দুইটা মানে একটা মেমোরি কিন্তু দুইটা পার্টিশন, তাও আবার এই পার্টিশনটা সাপোর্ট পাচ্ছে না। তো চলেন আমরা দেখি কি করে এই মানে ডিস্কটা আমরা ঠিক করতে পারি, সেটা দেখি, আপনাদের দেখাই। হ্যাঁ, তো অ্যাট ফার্স্ট আপনাদের করতে হবে কি, উইন্ডোজ আর চাপতে হবে। উইন্ডোজ আর চাপার পর এখানে লিখবেন এই যে সিএমডি লেখার পর এন্টার প্রেস করবেন। এই যে দেখেন এরকম একটা পার্টিশন আসবে। হ্যাঁ, এখানে লিখবেন আপনি, বড় হাতে দিবেন কিন্তু, ঠিক আছে। এই যে স্পেস বাদে ডিস্কপার্ট লিখবেন, DISKPART, এই যে ডিস্কপার্ট, ঠিক আছে। তারপর এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করার পর এই যে এখানে ইএস অপশনটা সিলেক্ট করে দিবেন। এই যে ইএস অপশনটা যখন আসবে তখন আপনি কি করবেন জানেন, তখন এখানে লিখবেন যে লিস্ট ডিস্ক, বড় হাতের দিবেন LIST, তারপর স্পেস ডিস্ক দিবেন DISK, লিস্ট ডিস্ক, তারপর আবার এন্টার চাপবেন। এই দেখেন এখানে এখন দেখেন আপনি, এই যে এটা কিন্তু আমার হার্ড ডিস্ক, হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে আপনার মেমোরিটা। এই যে দেখেন 15 GB এখানে কিন্তু দেখাচ্ছে। হ্যাঁ, এখানে কিন্তু 15 GB মেমোরিটা দেখাচ্ছে। এখন আমাদের করণীয় কি সেটা আপনাকে দেখাই। এখানে লিখবেন এই যে এখানে আগে আগে অবশ্যই ভালো করে লক্ষ্য দিবেন যে আপনার ডিস্কটা কত নাম্বার। দেখেন ডিস্ক 0 এটা কিন্তু হচ্ছে আমার হার্ড ডিস্ক, হ্যাঁ, আর ডিস্ক 1 এটা কিন্তু হচ্ছে আমার সে মেমোরিটা। তো এখানে আমরা লিখবো যে হচ্ছে কি জানেন, লিখবো এখানে ডিস্ক মানে সিলেক্ট অপশনটা আছে না, এটা লিখবো আমরা। তো তাহলে লিখতে হবে কি এখানে সিলেক্ট SELECT, সিলেক্ট ডিস্ক লিখতে হবে DIS, হ্যাঁ, সিলেক্ট ডিস্ক। এখানে আমাদের ইয়েটা কিন্তু হচ্ছে 1, তাহলে এখানে 1 দিব আমরা। 1 দেওয়ার পর আমরা আবার এন্টার প্রেস করব। হ্যাঁ, এন্টার প্রেস করব, তারপর এখানে আসলো ডিস্ক পার্ট, ঠিক আছে। আর ডিস্ক পার্ট, এই যে এখানে ডিস্ক পার্টের জায়গায় লিখবেন, একটু ওয়েট, ক্লিন লিখবেন, জাস্ট সংক্ষেপে CLEAN, ক্লিন, এই লেখাটা লিখবেন, ঠিক আছে। এই লেখাটা লেখার পর আপনি জাস্ট এন্টার প্রেস করে দিবেন। এই এখানে এখন কিন্তু হচ্ছে আপনার মেমোরিটা ক্লিন হয়ে গেল, ঠিক আছে। এই যে দেখেন, একটু ওয়েট, এখন এখান থেকে বের হয়ে যাবেন। হ্যাঁ, এখান থেকে বের হয়ে যাওয়ার পর এই যে ক্রস করে দিলাম, তারপর এখানে বের হওয়ার পর ইন্ট লিখবেন, END, ও সরি, এখানে বড় হাতে ইন লিখবেন, END, এন্টার, ঠিক আছে। এই যে হয়ে গেল কিন্তু। তারপর এই যে এটা ক্রস করে দিলেন, এটাও ক্রস করে দিলেন, তারপর এখানে মেমোরিটা যাই দেখাই আপনাদের। এই যে দেখেন মেমোরিটা কিন্তু কীরকম হয়ে আছে। হ্যাঁ, তো এখন এটা ঠিক করার উপায় কি, এখন আপনার যদি উইন্ডোজ 7 হয় তাহলে মাই কম্পিউটার থেকে, আর যদি উইন্ডোজ 8 10 হয় তাহলে এই যে এখান থেকে রাইট বাটন ক্লিক করবেন। রাইট বাটন ক্লিক করার পর রাইট বাটন ক্লিক করবেন। হ্যাঁ, রাইট বাটন ক্লিক করার পর দেখেন এখানে এই যে ডিস্ক মেজারমেন্ট, এখানে ক্লিক করবেন। হ্যাঁ, এখানে যখন ক্লিক করবেন তো এখানে কিন্তু আপনার মানে মেমোরি কার্ডটা শো করবে কিন্তু। একটু ওয়েট, আমাদের কোনটা, আমাদের কিন্তু এই যে এটা আনসোল্ড দেখাচ্ছে। হ্যাঁ, এখান থেকে এই যে এইখানে আছে না, এখান থেকে আপনি নিউ ভলিউম করে দিবেন জাস্ট। এই যে তারপর নেক্সট,
আবার নেক্সট। আপনি চাইলে এখানে নাম লিখে রাখতে পারেন, আর নাম না লিখলে আপনার যে কোনো হয়ে যাবে। তারপর নেক্সট, নেক্সট, ফিনিশ। ঠিক আছে, একটু ওয়েট। এখন আমরা দেখি মেমোরিটা আমাদের ঠিক হলো কি না। মেমোরিটা কিন্তু অলরেডি রেডি হয়ে ঠিক হয়ে আসবে। এই যে দেখেন, এখন কিন্তু দেখেন এই যে মেমোরিটা 14.9, হ্যাঁ মানে 16 GB মেমোরি। এটা এখন দেখি আমরা কোনো যাই কি না, মেমোরিটাতে কোনো দিতে পারি কি না। একটু ওয়েট। এখন কিন্তু সুন্দর যাচ্ছে, এখন কিন্তু সুন্দর যাচ্ছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার আগে ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।